আসসালামু আলাইকুম। টেকব্যাক বাংলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পাবজি মোবাইলের স্টিরিও সাউন্ডের যে প্রবলেমটি হচ্ছে সেই প্রবলেমটি কিভাবে ফিক্সড করবেন। তো এটি শুধু পাবজি মোবাইলের জন্য নয়, যে কোনো ক্ষেত্রেই এটি প্রযোজ্য। এটি ফ্রি ফায়ারের ক্ষেত্রেও প্রযোজ্য এবং অন্য যে কোনো ফোনের ক্ষেত্রে যদি আপনার স্টিরিও সাউন্ড কাজ না করে কিংবা আপনার ফোনেই যদি স্টিরিও সাউন্ড কাজ না করে, এটি যদি হার্ডওয়্যারের সমস্যা না হয়ে থাকে, জাস্ট সফটওয়্যার ঘটিত সমস্যা থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন। তাহলে আশা করি আপনার এই সমস্যাটি আর থাকবে না। তো কথা বেশি না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই সমস্যাটি সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের সেটিং অপশনে চলে আসবেন। তো সেটিং অপশনে চলে আসার পরে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ের সার্চ বারে আপনারা মোনো অডিও দিয়ে সার্চ করবেন। তো আপনাদের যদি সেটিংয়ে সার্চ বার না থাকে তাহলে কিভাবে আপনারা এই মোনো অডিওটি খুঁজে পাবেন সেটিও আমি আপনাদেরকে এই ভিডিও শেষে দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা মোনো অডিও দিয়ে সার্চ দিবেন। মোনো অডিও সার্চ দেওয়ার পর এখানে যদি আপনাদের মোনো অডিওটা অন করা থাকে তাহলে আপনারা মোনো অডিওকে অফ করে দিবেন। তাহলে আশা করি আপনাদের স্টিরিও সাউন্ডের সমস্যাটি সমাধান হয়ে যাবে। আমরা যখন আমাদের ফোনের যে কোনো ইকোলাইজার অডিও ইকোলাইজার চেঞ্জ করি তখনই আমাদের এই ফোনের মোনো অডিওটি অন হয়ে যায়। আর মোনো অডিওটি অন হলেই সাধারণত স্টিরিও সাউন্ডটি আর আসে না। সো আপনারা দয়া করে আপনাদের যদি স্টিরিও সাউন্ড না এসে থাকে তাহলে মোনো অডিওটিকে অফ করে দিন। আর যাদের সেটিংয়ে সার্চ বার নেই তারা আপনারা আপনাদের ফোনের অ্যাক্সেসিবিলিটিতে আসবেন, এসে নিচে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন মোনো অডিও। তো আপনারা জাস্ট এই মোনো অডিওটাকে অফ করে দিলেই হবে। তো আমি প্রথমে বলেছি এটি শুধুমাত্র ফোনের সফটওয়্যারগত প্রবলেমটিকেই সমাধান করবে, হার্ডওয়্যারগত নয়। সো আপনারা এরপর যদি আপনাদের সমাধান না হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের ইয়ারফোন চেঞ্জ করতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে পাবজির গ্লিচ থাকতে পারে। তো সেই জন্য আপনারা গ্লিচটা চেক করার জন্য যে আপনাদের পাবজিতে এটি গ্লিচ আছে কিনা অডিওটি, সেই জন্য আপনারা জাস্ট আপনাদের ইউটিউব অপশনে চলে আসবেন। ইউটিউব অপশনে চলে এসে আপনারা 3D সাউন্ড দিয়ে সার্চ করবেন। 3D সাউন্ড দিয়ে সার্চ করার পর আপনারা আপনাদের ইয়ারফোন লাগিয়ে শুনতে পারবেন যে সাউন্ডটি ঠিকঠাক আছে কিনা, স্টিরিও সাউন্ড ঠিকঠাক আছে কিনা। যদি স্টিরিও সাউন্ডটি ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে আপনার পাবজি গেমসের সমস্যা। জাস্ট আপনি পাবজি গেমসটি আনইনস্টল করে ইনস্টল করলেই হবে। আর যদি 3D সাউন্ডের সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনারা মোনো অডিওটা অফ করে দিন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি কোনো রকম হার্ডওয়্যার সমস্যা হয়ে থাকে তাহলে তো আর সফটওয়্যার দিয়ে সমস্যার সমাধান হবে না। তখন আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো মোবাইল মেকানিকের কাছে দেখিয়ে নিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেকব্যাক বাংলার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।